বর্তমান লকডাউন, তাই সমস্ত বাজার ব্যবসা সমস্তই অচল, চাকরির তো সমস্যা আছেই। তো সেক্ষেত্রে হাতের কাজ অর্থাৎ মোবাইল রিপেয়ারিং এবং কম্পিউটার হার্ডওয়ার্কিং এটা আমরা সবাই শিখতে পারি। শিখে আমরা আমাদের রুজি রোজগারটুকু প্রত্যাহ করতে পারি। এই জন্য আপনারা চলে আসুন বাউরিয়া বুড়িখালি ক্লিনটেক কম্পিউটার ইনস্টিটিউট। এখানে হাতে কলমে কম্পিউটার রিপেয়ারিং কোর্স, মোবাইল রিপেয়ারিং কোর্স, ফ্রিজ এবং এসি রিপেয়ারিং শেখানো হয়।